হে গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মোস্ট লাইফস্টাইল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এখন ভালো আছি। সরস্বতীর পর থেকেই দেখছি ওয়েদারটা একটু চেঞ্জের পথে, কারণ কি একটু ঠান্ডাটা কেটেছে। তাই হাত পা গরম লাগে। সকাল থেকে তো বেশ ভালোই গরম লাগছে, রাতের দিকে যে ঠান্ডাটা ওটা আস্তে আস্তে চলে যাচ্ছে। আর আমি এখনও ব্রাশ করতে পারিনি, কারণ এখন বাজে ঘড়িতে 10:30। তো সকালে আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে ঘড়িতে 10:30। তো সকালে আজকে ভোর 6:30 উঠেছে। হঠাৎ দেখি মেয়ে মানে ছটপট করে যে কী হয়েছে, মনে মা শি করবা? হ্যাঁ শি করবো। শি করার পর দেখি কি কেমন করছে, যে পেট ব্যথা করছে। মানে মা পটি পটি পরে আমি পটি পটি বলছি সাথে সকালে পেট ব্যথা। হ্যাঁ, আমার তো হঠাৎ করে মেয়ের পেটে ব্যথা শুরু হয়ে গেছে, কারণ কালকে রাত্রে মেয়ে কিছুই খায়নি। ও বাইরেরই একটু মোমো খেয়েছে, আর আমিও কিছু খাইনি। মোমো যে খেয়েছি ওটা খেয়ে ঘুমিয়ে গেছি, আর ওইটার থেকে হতে পারে মেয়ের। যাই হোক, এখন মেয়ে ঠিক আছে। আর এই দেখো সকাল সকাল উঠে মেয়ে খেলনা নিয়ে খেলতে বলছে, মা খেলবো খেলবো খেলবো। মনে আছে কালকে রাত্রে ওর দেখেছি খেলনাগুলো আমার। কালকে ওর একটা খাট আছে, তোমাদেরকে তো দেখিয়েছি। ওর খাটে আমি খেলনাগুলো রেখে দিই। আরও খেলনা আছে, আমি এগুলো ভিতরে ঢুকে দিয়েছি, ওগুলো জানেও না। তো খেলনা দেখে দাঁড়াও, দিবাকরের ফোন আসছে। তো কালকে রাত্রে আমি ওর ঘাটটাকে আমি প্রায় 15-20 দিন পর পর ঘাটটাকে পরিষ্কার করি আর কি। আমি দেখেছো তো আমাদের ঘরে রাখার জায়গাই নেই, তো বারান্দায় রাখতে হয়। তো কালকে পরিষ্কার করেছি, করার পর খেলনা টেলনাগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। ব্যাস মিষ্টি খেলনা বার করছে, ব্যাস ওই খেলনা দেখেছে, ব্যাস আমি এই খেলনা কার না কি কালকে তো কোনো রকম বুঝালাম। সকালে উঠে বাচ্চাদের মেমোরি গো কি সার। সকালে উঠে মনে হয় মা খেলবো মা খেলবো, মা খেলনা খেলনা দিতেই হবে। কারণ আমি মা বিছানা গুছিয়ে নিই। তো দেখো মেয়ে খেলনা নিয়ে খেলছে। এগুলো অবশ্য ধোয়া খেলনা, আমি খেলনাও ধুই। খেলনা কেন, মেয়ের গার্ড আর আমার নিজের গার্ড সবই ধুই। আর ছোটোবেলা তো আর বেশি ধুতাম, কারণ ও মুখে টুকে দিত। এখন তো অতটা মুখে টুকে দেয় না, একটু বুঝালে বুঝে, তাই এখন এতটা ধুই না। আর দেখো আমার বিছানার মধ্যে যে গরম যে পাতলা চাদরটা ছিল ওটা আমি রেখে দিয়েছি আজকে। মানে আমার শরীরটা অস্থির করতেছে, দিবাকর আমি আর পাতবো না। তো এইটাও খদ্দরের চাদরটা, তো এটা পেতেছি, জাস্ট পাতলাম। ঘরবাড়ি সব পরিষ্কার করলাম, ঝাউটাও দিলাম। ওখানে জামা কাপড় কয়েকটা আছে, ওটা গোছাতে হবে। কালকে যেহেতু বাজার গেছিলাম তাই। আর এই দেখো মা গ্যাসে রান্না করে, দেখো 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 সিলিন্ডার ঘোরাচ্ছে, মানে রেগুলেটার ঘোরাচ্ছে। আমি যে আমাকে যে দেখে সত্যি। তা চলো এখন দাঁতটা মেজে নিয়ে, এদিকে মণিমাসি চলে আসছে। মেয়ের ভাত ডিম হয়ে গেছে। আজকে বলছে মণিমাসি করি লুচি আর খাবো হচ্ছে আলু ভাজা। চলো এখন তোদের নিয়ে চলি রান্নাঘরে। যে এখানে লুচির জন্য ময়দা মেখে লিচি বানানো হয়ে গেছে মাসির। আর এই কড়াইটা আলু ভাজছে, ডিমের ভাত লুচি। আমারটা বেশি লাল করবো না। তো এখন আমি এই যে খেতে বসে গেছি। লুচি দিবাকর গেছে বাজার করতে, বললাম ভালো মাছ না পেলে তাহলে ডিম নিয়ে আসবো, পোলট্রির ডিম। আর কি দেখো লুচি, আলু, লুচির সাথে আলু ভাজা জমে, লুচি আলু ভাজা। আর একটু আচার নিয়ে নিয়েছি, ঝাল আচার, তাই অল্প নিয়ে। দিকে মাসি আরও ভাজছে, দিবাকর এসে খাবে। তাই তাহলে চলো খাওয়া দাওয়া করে পরে কথা বলছি। আমি মনে মনে ভাবতে ভাবতে সোনামা চলে আসি, সোনামা লুচি খাচ্ছে। আমার পাতা থেকে 2টা লুচি নিয়ে বসেছে, লুচি 2টা খাবে না, একটাই খাবে, কোনো রকম ফেলবে থাক, মানে অভ্যাসটা আর কি। এখন বাজে ঘড়িতে 11:15। এইরকম মেয়ের ডিম ভাত রেডি। মেয়ে বললাম না খাই, 2টা লুচি নিয়েছে আমার থেকে, খেলো না, হাফ লুচি খেলো, বাদ বাকি লুচিগুলো নষ্ট করলো, নিচে ফেলে দিল। ওই লুচি তো ওর থেকে নেওয়াও যাবে না, আর নিলেও কান্নাকাটি করবে। এই জন্য আমি মাসি কেউ নিয়ে নেই, থাক যতটুকু খা এইভাবে খাওয়া শিখবে। এই দেখো। আর হচ্ছে এখন মেয়েকে ভাত খাইয়ে দিই, পরে তোমাদের সাথে কথা। দিবাকর যে ওই যে গেল বাজার আনতে, এখন আসে মনে হয় এমএলএ স্যারের ঘরে গেছে হয়তো, মনে হয় বলছিল যাবে, কী কাজ ছিল তো ওখানেই গেছে হয়তো। ও আজকে তোমাদেরকে একটা কথা বলে মেয়ে খাইয়ে, তারপর তোমাদের সাথে কথা বলছি সেই কথাটা। তো এই দেখো আমাদের ঘরে ভাই আসছে, যে ভাই আমার মেয়ে মিষ্টি সব খেলছে, খেলাধুলা করছে। এই যে মিষ্টি,
বাজে ঘড়িতে 12:30। দিবাকর জাস্ট আসলো মাছ নিয়ে। মাসি বললো মাসি কিন্তু মাসি আরেকটা বাড়িতে রান্না করতে, বললাম মাসি মাছগুলো ভাজা করো আজকে, আর তা কালকে মাছ চচ্চড়ি করবো। দেখো এখন বেচারা খাচ্ছে, অনেকটা দেরি। আমরা মোবাইল লাইনে একের পর এক ফোন যাওয়া না, তো সব আমি অ্যাটেন্ড করছি। তো দেখো এখন আমি খাচ্ছি লাউ চিংড়ি, আমার খুব ভালো লাগে, মাসি বানিয়েছে। কালকে দিবাকর লাউ আনছে, চিংড়ি আনছে, যেহেতু কালকে দেরি হয়ে গেছে তাই আমাদের লাউ চিংড়ি। এখন খেলা হবে মিষ্টি, সোনামা আর অক্ষিদের মধ্যে বিস্কুট দৌড়। এই দেখো বিস্কুট আমরা প্রথমে একবার করেছিলাম, কিন্তু বিস্কুট সোনামা খেয়ে নিয়েছে, পরে দিয়ে একটা হ্যাঁ প্রাইজ দিব হচ্ছে ব্রেসলেট। এই যে বিস্কুট দৌড় হবে। তাহলে চলো তোমাদের পুরো খেলাটা দেখাচ্ছি। তো এই দেখো বারান্দার মধ্যে বিস্কুট রেসটা হবে। যে মাম একদিকে আমি বেঁধেছি সুতাটাকে গ্রিল দিয়ে, আর একদিকে মাম ধরেছে। আয় মিষ্টি, মিষ্টি 1 2 3 স্টার। দৌড়াও দৌড়াও, বিস্কুট খা। এই যে কেনে কেনে অক্ষিত এটা খা, এটা খা অক্ষিত, খা বিস্কুট খা, বিস্কুট বিস্কুট খা, খা খা মা খা, মা বিস্কুট খাও, মা বিস্কুট খাও, মা বিস্কুট খাও। অক্ষিত পারতেছে না রে, অক্ষিত দে। হ্যাঁ খাও খাও বিস্কুট খাও, বিস্কুট খাও, খাও খাও মা খাও, খাও মা খাও, সোনা মা খাও খাও। অক্ষিত খা, মিষ্টি খা, জলদি খা মিষ্টি, সোনা মা খা। অক্ষিত তো সবার ফার্স্ট না, অক্ষিত সোনা মা খা, সবার লাস্ট সোনা মা। মিষ্টি সবার লাস্ট সোনা মা, মিষ্টি ফার্স্ট, সেকেন্ড অক্ষিত। এটা কেন সবার লাস্টে সোনা মা। সোনা মা হচ্ছে সান্ত্বনা পুরস্কার পাবে, সান্ত্বনা পুরস্কার। এখন পুরস্কার বিতরণ করা হবে। মিষ্টি ফার্স্ট, অক্ষিত সেকেন্ড, আর সোনা মা হচ্ছে সান্ত্বনা পুরস্কার পাবে। না দিলে কষ্ট লাগবে। মাম দে তুই প্রাইজ ডিস্ট্রিবিউশন কর। প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে এই যে সবাইকে সেম প্রাইজে দেওয়া হবে। তুই দে মাম, তুই সবাইকে দে, দে হাততালি, হাততালি মা সবাই। স্নান করে ঘরে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে 2:15। ও বাবা গরম কাকে বলে জানো না তো, প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচণ্ড কাকে বলে। উফ আর পারা যাচ্ছে না। আবার বিকাল দিকটা ঠিক ঠান্ডা। এই সময়ে এই কয়টা দিন ওয়েদারটা এমনই হবে, সারাদিন গরম, বিকাল দিক ঠিক সন্ধ্যা হতেও না হতেই ঠান্ডা শুরু হয়ে যাবে, ভোরবেলা অবধি। তো একবারে সিঁদুর টুদুর মুখে ক্রিম ট্রিম মাখা কমপ্লিট হলো। তোমাদের যে কথা বলবার যে আবার শ্যালির ফুটবল ম্যাচ শুরু হয়ে গেছে 28 তারিখ থেকে। তো মানে আজকে হচ্ছে 29 তারিখ। তো আজকে আমরা যাচ্ছি, আজকে শ্যালির খেলা হবে, তাই আজকে আমি যাবো। কারণ ডেলি যাওয়া সম্ভব হয় না, আমার অফিসও থাকে। মানে শুরু হলোই জাস্ট আজকে নিয়ে 2 দিন হবে আর কি। তো 3টা থেকে খেলা শুরু হবে। তো আমরা যাবো তো মানে মিডিল থেকে যাবো 4টা সাজে। জানোই তো আমার মেয়ে ছোটো, তো ওকে নিয়ে যেতে হবে। তো যাবো শেলির খেলা দিয়ে তোমাদের সাথেও শেয়ার করবো শেলির খেলা। 8 দিন অবধি হবে, মানে 28 থেকে 8 দিন অবধি হবে শেলির খেলা। তো ডেলি যাবো না, দিবাকো তো ডেলিই যাবে। তো আমি আজকে যাব, আর হচ্ছে লাস্টের দিন যেদিন ফাইনাল ম্যাচ হবে সেদিন যাব। তো এখন মেয়েকে খাওয়াচ্ছি এই যে ভাত, ডিম, পনির অ্যান্ড আলু ভাজা। দেখো দিবাকরের খাওয়া দাওয়া কমপ্লিট। দিবাকর এখন বেরোচ্ছে, আমাদের 3:30, ওর বলে দেরি হয়ে গেছে। এই যে আসলো, স্নান করলো, ভাতটা গেলো, চলে গেলো। আর মেয়ে দেখো ওকে যেতে দিচ্ছে না। আমরা যাবো তো, আমি 4:30 দিয়ে মাম টাম সবাই যাবো, আমরা যাবো 4:30 দিয়ে। দেখো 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 মেয়ে ওকে যেতে দিবে না, দেখেছো? এ দেখো এ দেখো ও মেয়েকে বোঝালে মেয়ে বোঝে। আমরা যাবো 4:30টার দিকে। পাপি দাও পাপি। এই যে দিবাকর। তো এই দেখো আমার মা আসছে, দেখো আমার মাকে দেখছো,
মা কি ড্রেস পরেছে এই দেখো। আর মার ব্যাগটা দেখো, ব্যাগে ব্যাগে দেখি তোমার ব্যাগটা দেখাও। এই দেখো আমার মার ব্যাগে কি লেখা দেখেছো, এই দেখো। তো দেখছি কলিঞ্চি কলিঞ্চি সব ওই দেখো ক্যাট। তো তো এই দেখো আমি আর মেয়ে রেডি। রাঙাদিরা এখন ফাইনাল করে মাঝখানে বলছে যাবে, আবার বলছো না যাবো না, মাম মিষ্টির এক্সাম সামনে। তো এখন আমার মাম মিষ্টি এত কান্নাকাটি করছে, মাম রাঙাদিরা যাবে। আমি তোমরা আসো আমরা আগে যাই। তো আমি আমার মেয়ে আর উষা যাবো হচ্ছে অটো করে রাঙাদিরা, মানে বড়ো গাড়ি করে পরে আসবে, যাওয়ার সময় একসাথে যাবো। একদম রেডি হয়ে গেছি, দিবাকর তো অনেক আগেই চলে গেছে। এই যে উষা চলে আসছে, যে আমার মেয়ে, আমরা অটো করে যাচ্ছি, যারা আসবে গাড়ি করে। মেয়ে আজকে অনেকখানি হাঁটছে, মানে বেশিরভাগই হাঁটছে, অল্পটুকু করে নিয়েছে। তাহলে চলো লেটস গো, যাওয়া যাক। তো পৌঁছে গেছি খেলার এখানে। এই দেখো ওই যে দূরে পাপ্পুদা বসে আছে, একটা কাকু জয়ন্তদা। আমরা উপরে বসছি, যেখানে স্টেজ বানিয়েছে তার উপরে। আমার পাশে বসছে বুম্বাদা, সমীর কাকু। এই যে মাত্র জাস্ট মাম মিষ্টি আসলো, রাঙাদি আসে নাই, মাম মিষ্টি রাঙাদি আসছে। ওই হ্যাঁ, তো এখন আমরা গ্যালারিতে বসে আছি। এই যে খেলা পুরো জমে গেছে, পুরো সবটা তো দেখাতে পারছি না আর কি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আবার লাস্টের দিন আসবে। না না দাদু, রিয়েলি দাদু, সত্যিকারে তো দাদু। উপরে দোন উঠছে, ভালো লাগে দেখতে। তোমার মিষ্টি রান্নাটা চলে গেছে। তোমা যাচ্ছ, দাঁড়াও লাস্ট ফাইনালটা দেখে যাও, শেষই তো।
এখন আমার বান্ধবীর পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন লামডিংয়ের এমএলএ স্যার। সত্যি উনি খুব ভালো মনের মানুষ, আর বলার কিছু নেই ওনার সম্বন্ধে, কি বলবো। আর দেখেছে কত ভিড়, কত গ্যাদারিং হয়েছে, মানে কাকে বলে, খুব এনজয় করেছি আমি। আমার মেয়ে এতটাই ছোটাছুটি করেছে যে লাস্টে দিবাকরের কোলে শুয়েই পড়েছিল। আজকের বেস্ট প্লেয়ার হিসেবে ঘোষিত হয়েছেন, ওনাকে মঞ্চে আমন্ত্রণ জানানো হচ্ছে। ঠান্ডা রে, ঠান্ডা আছে ওই যখন উপর থেকে আমাদের লামডিং সমষ্টির বিধায়ক মাননীয় শিবু মিশ্র মহোদয়। প্রতিদিনের বেস্ট প্লেয়ারের পুরস্কার দিচ্ছেন আমাদের সকলের প্রিয় পাপু পা। তো খেলার থেকে ডাইরেক্ট চলে আসছি উষাদের ঘরে। উষাকে বলেছি চলো আমাদের ঘরে, উষা বলো না মুন আমাদের ঘরে এবার চলো, কারণ সবসময় আমি তোমাদের ঘরে যাই। আর দেখো মেয়ে ঘুমাচ্ছে এখানে, এই দেখো মেয়ে ওদের ঘরে ঘুমাচ্ছে। তো দিবাকর চলে গেছে চাবি নিয়ে ঘরে। তো কাকিমা এখন দিল হচ্ছে চা, চা না কফি, গরম গরম কফি, আর হচ্ছে খাস্তা, আর হচ্ছে এটা কী বলে কুকিজ, অনেকদিন পর কুকিজ বিস্কুট খাচ্ছি। আর এই যে উষা আরও খাওয়া দিয়েছে, শুধু একটা না কিন্তু আরও, এই যে দেখো নিচে দেখেছো প্লেট সাজিয়ে দিছে, যে উষার বড় মেয়ে। এই যে কাকিমা আসবে, কাকিমাকেও দেখাবো। চলো মেয়ে একটু ঘুমা, কেন মেয়ে সারাটা দিন বহুত টায়ার্ড, তা মেয়ে ঘুমা, চলো আমাদের দেখাবো কাকিমাকেও। তাহলে চাটা খেয়ে নিই তাড়াতাড়ি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, দেখো মেয়ে, এ দেখো মেয়ে এখনও ঘুমাচ্ছে। আমি দেখো উষা এখানে বসে আছে, ওর মেয়ে দুটা কাকিমা ওখানে খাচ্ছে। উষা শুধু একই কথা বলে। তো এখন বাজে ঘড়িতে 9টা। তো উষার ঘর থেকে আমি চলে আসলাম, জাস্ট আসলাম, ছোটন নিয়ে আসছে আমাদেরকে, আর আসার ভিডিওটা করতে পারিনি। আর তাহলে এখন আমি ড্রেস টেস চেঞ্জ করবো, মেয়েকে চেঞ্জ করাবো, তারপরে মেয়ের ভাতটা গরম করে মেয়ে খাইয়ে দিব। তাহলে চলো। আর দিবাকরের তো যেহেতু বললাম আজকে দিবাকরে বউ ভাত আছে, ইনভাইট আমারও ছিল, কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো না, তাই আমি যাবো না। তো দিবাকর অলরেডি চলেই গেছে, ওদের মিটিং আছে, মিটিং অ্যাটেন্ড করে তারপরে একবারই চলে যাবে রিসেপশন পার্টি। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সুইট ডিশে, ভালো থেকে সুস্থ থেকো। আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনে গিয়ে ক্লিক করবে। আর হ্যাঁ, তোমাদের বলি আজকে ফুটবল খেলাটা তোমাদেরকে আমার সবটা দেখাতে পারিনি, কারণ সবটা যদি দেখা তাহলে বহুত লম্বা ভিডিও হয়ে যাবে। তো ওই যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর আমি একবারে যাব লাস্টের দিন, লাস্টে ফাইনাল যেদিন আমি সেদিনই যাবো, আর মাঝখানে আর যাবো না। আর কালকে সোমবার, কালকে থেকে মেয়ের আবার রুটিন, আর ভাল লাগে না গো, ভাল লাগে না, মেয়েরও কষ্ট, কালকে বহুত কান্নাকাটি করবে এইটাই ভেবে। দেখেছো এই ক্লিপটা মুখে দিয়েছে। কালকের থেকে তো মেয়ের স্কুল ডেলি যেতে হবে, খুলে গেছে, অনেক দিন গ্যাপ ছিল। এই সপ্তাহটা, আগের সপ্তাহটা 23শে জানুয়ারি, 24 তারিখ বন্ধ, বুধবার গেল, বৃহস্পতিবার সরস্বতী পূজা, শুক্রবার বন্ধ, শনি রবি বন্ধ, আবার 4 দিন পর মেয়ে আবার স্কুল যাবে। তাহলে চলো কালকে একটু কান্নাকাটি করবে, বহুত কষ্ট কানবে, যখনই স্কুল চেষ্টা করবে। তাই বলো তো গুড নাইট, বলো লাভ ইউ, বলো আমাকে সাবস্ক্রাইব এন করো, টাটা, বাই বাই।